নমস্কার দর্শক বন্ধুরা, ইনক্রেডিবল ইন্ডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি তুহিন মুখার্জি আজ আপনাদের সামনে উপস্থাপন করছি একটি ভিডিও যেটি আমাদের দেশের সুন্দর একটি রেলপথের সঙ্গে সম্পর্কিত। ভারতবর্ষের পশ্চিম উপকূলে মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই থেকে কেরালার রাজধানী তিরুবনন্তপুরম পর্যন্ত দীর্ঘ প্রায় 1500 কিলোমিটার পশ্চিমঘাট পর্বতমালার বিস্তার। এই পশ্চিমঘাট পর্বতমালার বিভিন্ন অংশের মধ্যে দিয়ে বিস্তৃত অসাধারণ সমস্ত রেল রুট। এই সমস্ত রেলপথগুলি প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে প্রায় আনপ্যারালালড। পাহাড়ের বুক চিরে যাওয়া এই রেলপথের অংশগুলিকে বলা হয় ঘাট সেকশন। এইরকমই একটি ঘাট সেকশনের ভিডিও এখন আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘাট সেকশনের নাম, যেটি ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, এর নাম হল থল ঘাট বা কাসারা ঘাট। ভারতীয় রেলপথের এই ঘাট সেকশন মুম্বাই নাসিক রেলওয়ে সেকশনের মধ্যে পড়ে, যেটি সেন্ট্রাল রেলওয়ে জোনের অন্তর্গত। এই থলঘাট সেকশনের অ্যাকচুয়াল স্ট্রেচ হল মহারাষ্ট্রের ইগাতপুরি স্টেশন থেকে কাসারা স্টেশন পর্যন্ত। আমি এই অংশের ভিডিও করেছি 12321 হাওড়া মুম্বাই সিএসটি মুম্বাই মেল ভায়া জব্বলপুরে হাওড়া থেকে মুম্বাই অভিমুখে যাত্রার সময়। এই থলঘাট সেকশন ভারতীয় রেলপথের স্টিপেস্ট, যার গ্রেডিয়েন্ট 1/37। এতটা স্টিপ গ্রেডিয়েন্ট পশ্চিমঘাট পর্বতমালার অন্য কোথাও দেখা যায় না। এই ঘাট সেকশনের দুটি অংশ। কল্যাণ জাংশন স্টেশন থেকে কাসারা স্টেশন পর্যন্ত 68 কিলোমিটার রেলপথ সি লেভেল থেকে 948 ফিট ওপরে উঠে আসে, অর্থাৎ কাসারা স্টেশন সমুদ্র সমতল থেকে 948 ফিট ওপরে। আর পরবর্তী অংশ কাসারা স্টেশন থেকে ইগাতপুরি স্টেশন পর্যন্ত মাত্র 15 কিলোমিটার রেলপথ 948 ফিট থেকে 1918 ফিট ওপরে উঠে আসে। অর্থাৎ ইগাতপুরি স্টেশন সি লেভেল থেকে 1918 ফিট উঁচুতে। চিন্তা করে দেখুন, এই বিশাল স্টিপনেসকে নেগোসিয়েট করার জন্য এই ঘাট সেকশনে রয়েছে অসংখ্য বাঁক, যা আপনারা ভিডিও থেকে কিছুটা অনুমান করতে পারবেন। এই ঘাট সেকশনে অত্যন্ত গভীর পাহাড়ি খাদের ওপর রয়েছে এহিগাঁও ভায়াডাক্ট, যেটি 719 ফিট লম্বা এবং 180 ফিট উচ্চতা বিশিষ্ট। ভিডিওতে আমরা দেখিয়েছি এই ভায়াডাক্ট। মুম্বাই থেকে নাসিকগামী সমস্ত ট্রেনের এই ঘাট সেকশনের কাসারা স্টেশনে টেকনিক্যাল হল্ট আছে, কারণ কাসারা থেকে ইগাতপুরি পর্যন্ত স্টিপ গ্রেডিয়েন্ট ক্রস করার জন্য প্রতিটি ট্রেনে 2 থেকে 3টি বাঙ্কার ইঞ্জিন লাগানো হয় কাসারা থেকে, যেটি ইগাতপুরিতে পৌঁছে ডিট্যাচ করা হয়। আসুন আমরা এই যাত্রাপথের কিছু অংশ উপভোগ করি। প্রসঙ্গত আপনাদের বলে রাখি, আমি এই অংশে যাত্রা করেছি শীতকালের শেষের দিকে, যদিও এই যাত্রাপথ কিন্তু সবচেয়ে উপভোগ্য হয় বর্ষাকালে। যাই হোক, আমি যতটা দেখেছি আপনাদের সাথে চেষ্টা করছি ততটুকুই ভাগ করে নেওয়ার।
কখনো রেল লাইনের দুপাশে চলেছে সংঘবদ্ধ পাহাড়ের সারি, কখনো বা ট্রেন অতিক্রম করছে গভীর পাহাড়ি খাদ যেখানে বেশিরভাগ ক্ষেত্রেই রেলিংবিহীন ব্রিজ, কখনো বা রেল লাইনের দুপাশে প্ল্যাটিউ রিজিয়ান যেটা মূলত ঝোপঝাড়ে পরিপূর্ণ অথবা বিস্তীর্ণ পাথুরে প্রান্তর। এই থলঘাটের মধ্যে দিয়ে আমাদের ট্রেন চলেছে খুব ঘন ঘন টার্নের মধ্যে দিয়ে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। 90 ডিগ্রি থেকে 180 ডিগ্রি টার্ন প্রত্যেক মুহূর্তে। এই মুহূর্তে আমাদের রেল লাইনের ঠিক বাঁ পাশ দিয়ে হঠাৎই আমরা দেখতে পেলাম মুম্বাই নাসিক হাইওয়ের ঘাট সেকশন, যেখানে অসংখ্য গাড়ি চলেছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই হাইওয়েটি ইগাতপুরি এবং কাসারা সেকশনের মাঝপথেই পড়ে। চলুন আমরা আবার ভিডিও দেখতে থাকি। থলঘাট বা কাসারাঘাট সেকশনের এই যে রুক্ষ পাথুরে প্রান্তর, কখনো বা লাইনের ডান দিকে কখনো বা বাঁ দিকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শুধুমাত্র শীতকালে বা গ্রীষ্মকালেই এই রূপ দেখতে পাবেন। আপনারা যদি এই সেকশন বর্ষাকালে অতিক্রম করেন তখন কিন্তু এই রূপ দেখতে পাবেন না, বরং তখন দেখতে পাবেন সজল শ্যামল এক অসাধারণ সুন্দর রূপ, যা কিন্তু বর্তমান সময়ের থেকে অনেক বেশি উপভোগ্য হবে। তাই আপনাদের কাছে আমার একটা সাজেশান, থলঘাট বা কাসারাঘাটের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই চেষ্টা করবেন একবার বর্ষাকালে এই সেকশনে যাত্রা করার।
কাসারাঘাট স্টেশন ক্রস করলো। কাসারা স্টেশন ক্রস করছে আমাদের ট্রেন হাওড়া মুম্বাই সিএসটিএম মেল। ট্রেন যাত্রা উপভোগ করতে করতেই আপনাদের জানিয়ে রাখি, আমাদের চ্যানেল ইনক্রেডিবল ইন্ডিয়াতে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের ভিডিও, যার মধ্যে রয়েছে ম্যানমেড ওয়ান্ডার্স, নেচার্স ভিডিও, তথ্য সমৃদ্ধ ট্র্যাভেল ব্লগ, হোটেল রিভিউজ এবং ইন্ডিয়ান রেলওয়ের ভিডিও। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাই এবং আপনাদের মূল্যবান মতামত জানার অপেক্ষায় থাকলাম। শেষে বলি, ভিডিওর নিচে বেল আইকনটি অবশ্যই ট্যাপ করবেন, কারণ যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব সেই মুহূর্তে আপনার কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতেই দেখতে পাচ্ছি আমাদের ট্রেন রাইট সাইডে 180 ডিগ্রি টার্ন নিচ্ছে। কি অপূর্ব সুন্দর এই বাঁকটা লক্ষ্য করুন। যদিও থলঘাট সেকশনের অ্যাকচুয়াল স্ট্রেচ ইগাতপুরি স্টেশন থেকে কাসারা স্টেশন পর্যন্ত, কিন্তু তবুও আমরা কাসারা স্টেশন ক্রস করার পরেও কিছুটা এই অংশের ভিডিও করেছি এবং আপনারা যে ভিডিওটা এখানে দেখতে পাচ্ছেন সেটা শেষ হয়েছে ধানজিট এবং আটগাঁও স্টেশনের মাঝামাঝি একটা জায়গায়।